হলেও অবিশ্বাস্য হলেও সত্যি যে হবিগঞ্জ সিলেটের একটি গাড়িতে 2টি সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। কারণ এই জনি ভাইয়ের গাড়ি পেট্রোল বা অকটেনে মাত্র যায় 18 থেকে 20 কিলোমিটার। তাই ওনার গাড়িতে দুইটা সিলিন্ডার লাগানো হয়েছে। সিলিন্ডারের মধ্যে একটা থেকে আরেকটায় সংযোগ দিয়ে দেওয়া হয়েছে। তো এটা হলো রিগাল র্যাপটর গাড়ি, যেটাকে এলপিজিতে আজকে কনভার্সন করা হলো।